একদিন প্রচণ্ড গরমে কৃষক ঠান্ডা বরফের পানিতে গোসল করতে থাকে। গোসলের পর কৃষকের খুব ক্ষুধা লাগে। রাগের মাথায় সে পাশে থাকা তোতা পাখিকে বোকা দিতে লাগে। ভয়ে তোতা পাখিটি দ্রুত একটি আইসক্রিমের গাছ লাগায় এবং প্রতিদিন সেটিতে প্রচুর পানি দেয়। কিছুদিনের মধ্যেই গাছটি বড় হয়ে যায় এবং তাতে হাজার হাজার আইসক্রিম ধরে। তোতা পাখি সেই আইসক্রিমগুলো গাছ থেকে তুলে কৃষকের কাছে নিয়ে আসে। কৃষক আইসক্রিম খেয়ে খুশি হয়ে যায়, কিন্তু তোতা পাখি কাঁদতে শুরু করে। কেউ লাইক সাবস্ক্রাইব করেনি বলে